কবি সুভাষ মুখোপাধ্যায় বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি, গদ্যকার ও সাংবাদিক, যিনি তার সহজ সরল ভাষায় সাধারণ মেহনতি মানুষের কথা ও সামাজিক প্রতিবাদের জন্য পদাতিক কবি হিসেবে পরিচিতি লাভ করেন। আজকের আমার কবিতা তারই লেখা। যদি কোনোদিন দিগন্তের ওপরে মাথা তুলে দাঁড়াতে পারি, আমি তোমাদের সব হিসেব মিটিয়ে দিয়ে দেব। মেঘবরণ কাশফুলের মতো আঙুলে ক্যারাম খেলা দেখেছি জানলার বাইরে থেকে। চোখ তুলে নিঃশব্দে কতদিন বলতে চেয়েছি, শুধু একবার তোমরা আমাকে খেলতে নাও। দেখেও দেখেনি তারা কোনো দিন। গোয়াল ঘরের পেছনে পোষা কুকুরের গলায় মুখ রেখে অস্ফুটে বলেছি, দেখিস লালু, যেদিন কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারি। 26 বছরে একবারও দেখিনি মা কখন ঘুমোতে যায়, কখনই বা ঘুম থেকে ওঠে। তার কোনো উৎসব নেই, পা ছড়িয়ে বিকেলের গল্প গাছাও নেই। বন্ধক রাখা টুকরো আংটির সুদের জন্য স্বর্ণকার যা নয় তাই বলে গেছে মাকে। ঘরের পিছনে দাঁড়িয়ে নিঃশব্দে সেই সব শুনেছি। কতবার দাঁতে দাঁত চেপে বলেছি, যদি কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারি, দেখো মা, তোমার অসম্মান আমি কড়ায় গণ্ডায়। অন্ধকারের সামনে দাঁড়িয়ে বলেছি, এসো না কেউ, অন্যদিকে যাও। প্রতিদানে আর্গল বন্ধ। আমাকে বাইরে রেখে নিশ্চিন্তিতে ঘুমিয়েছে সেই সব মানুষ, যাদের জন্য অখ্যাত পথের পাশে হেলায় ফেলে এসেছি আমার দিন, মাস, বছর। একবারও কেউ ডেকে বলেনি, তুমি আমাদের পর নও। অন্ধকার আমাকে বাড়িতে ঢুকতে দেয়নি, মায়ের সঙ্গে দেখা করতে দেয়নি। উৎসবের বিকেলে ব্রিজের উপর দাঁড়িয়ে অভুক্ত আমি দীর্ঘ সময় ধরে শুনেছি ডিন ডিন শব্দ করে ম্লান আলোর দিকে ছুটে যায় ক্লান্ত মালগাড়ি। নারীর সামনে দাঁড়িয়ে লুকিয়ে ফেলেছি শরীর, ঘামের কপালে স্থির শিশির বিন্দুর মতো ভালোবাসা বুঝতে চেয়েছি। অস্থির সন্ধ্যায় আমাকে বারান্দায় বসিয়ে সে ঘুরে এসেছে রেস্টুরেন্টে। পার্কের আলো অন্ধকার, তার সামনে দাঁড়িয়ে কতবার বলতে চেয়েছি, আমি ভালোবাসি। হায়, ওষ্ঠের কম্পনের শব্দে নারী এখনো ভালোবাসা বুঝতে শেখেনি। তোমাদের অনাদর অবজ্ঞার ডানা ঝাপটায় মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছি আমি, প্রিয় 26 বছর। যদি কোনোদিন দিগন্তের ওপর মাথা তুলে দাঁড়াতে পারি, আমি তোমাদের সব হিসাব কড়ায় গণ্ডায় মিটিয়ে দিয়ে যাব। আমি তোমাদের সব হিসাব কড়ায় গণ্ডায় মিটিয়ে দিয়ে যাব। আমার কবিতাটি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের অমূল্য একটি ভালোবাসা রেখে যেও আমার কবিতার পাশে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।